প্রাণী কর্তৃক ভূমিকম্প কিংবা দুর্যোগের আভাসের পেছনে প্রাণীদের এই অতিপ্রাকৃত শক্তি এবং এর পেছনে ব্যাখ্যা পাওয়া গেছে বিজ্ঞানীদের গবেষণায়। মিলেছে বহু প্রমাণ। খ্রিস্টপূর্ব ৩৭৩ সালে প্রাচীন গ্রিকের হেলিস নগরীতে দেখা গিয়েছিল মারাত্মক ভূমিকম্প। ভূমিকম্পের সময় সেখানে বসবাসকারী কুকুর, বিড়াল, সাপ, বেজি ইত্যাদি প্রাণী ভূমিকম্প শুরু হওয়ার আগেই নগর ত্যাগ করে। নেপালে ১৮০৫ সালে ভূমিকম্প শুরু হবার কয়েক মিনিট আগে সেখানকার ষাঁড়, ভেড়া, কুকুর, রাজহাঁসগুলো একসাথে চিৎকার করতে শুরু করে। ঠিক একই চিত্র লক্ষ্য করা যায় ১৯০৬ সালের সান ফ্রান্সিসকোতে। ভূমিকম্প শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে সেখানকার ঘোড়াগুলো হঠাৎ উত্তেজিত হয়ে ওঠে এবং দৌড়াতে শুরু করে। প্রাণীরা কিভাবে ভূমিকম্পের আগাম বার্তা পায় সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ অনুসন্ধান চালিয়েছেন জার্মানির ম্যাক্স প্লাং ইনস্টিটিউট অফ অ্যানিম্যাল বিহেভিয়ারের গবেষক মার্টির উইকিলস্কি। ইতালির ভূমিকম্প প্রবণ এলাকা মার্চেসের একটি খামারের গরু, ভেড়া এবং কুকুরের ওপর এই গবেষণা পরিচালনা করা হয়। পরীক্ষাটির জন্য প্রত্যেকটি প্রাণীর সাথে তিনি একটি করে কম্পিউটার নিয়ন্ত্রিত চিপ লাগিয়ে দেন। ২০২০ সালে প্রকাশিত এই গবেষণার রিপোর্টে দেখা যায় ভূমিকম্প শুরু হওয়ার ২০ ঘণ্টা পূর্বে প্রাণীরা তাদের আচরণ পরিবর্তন করতে শুরু করে। যখন খামারটি ৫০% বেশি প্রাণী একসাথে ৪৫ মিনিটের বেশি সময় ধরে অস্থির আচরণ করত, তখন ৪ মাত্রার ভূমিকম্প সংগঠিত হতো। এভাবে সেই সময়টিতে ৮টির মধ্যে ৭টি শক্তিশালী ভূমিকম্প আগেভাগে শনাক্ত করা সম্ভব হয়েছিল। লন্ডনের সাউথ ব্যাংক ইউনিভার্সিটির বিহেভিয়ারিয়াল পরিবেশবিদ রাসেল জেন্টো গবেষণায় ঠিক একই ফল পেয়েছেন। সারা বিশ্বে ভূমিকম্প শুরু হওয়ার আগে আয়নায়ন অর্থাৎ অতি নিম্নমানের আলট্রা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তরঙ্গ তৈরি করে, যা সংকেত ও আয়নিত বাতাস কিছু কিছু প্রাণী তাদের শরীরের পালক ও অন্যান্য অঙ্গের মাধ্যমে বুঝতে পারে, যার কারণে তারা ভূমিকম্প হতে চলেছে এমন পূর্বাভাস আগেই পেয়ে যায়। সাপ ও অন্যান্য প্রাণীর আচরণ নজরদারি করে ১৯৭৫ সালের চীনের হেইচেং শহরে ভূমিকম্প শুরু হওয়ার আগেই পূর্বাভাস দিতে সক্ষম হয়েছিল শহরটির কর্তৃপক্ষ। যেখানে মানুষের তৈরি আধুনিক যন্ত্র অনেক কম সময় ভূমিকম্পের সঠিক পূর্বাভাস দিতে ব্যর্থ, সেখানে প্রাণীদের ভূমিকম্পের আভাস পাওয়ার ব্যাপারটা আশ্চর্যজনক বটে। ছোঁয়া খন্দকার, সময় সংবাদ।